তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটাতে আমি বলবো যে আপনারা যদি চান যে আপনার নিজের নামে রিংটোন বানাবেন, তাহলে কীভাবে বানাবেন। তো এর জন্য আপনি যে মোবাইলে যে ক্রোম ব্রাউজার আছে না, ওটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনি সার্চ করবেন। আপনি এই যে এখানে সার্চ করবেন একটা নাম, সেই নামটা আমি আপনাদের বলছি যে FTMR। তো লিখে সার্চ করবেন। সার্চ করার পরে যে দেখেন, এই যে প্রথম যে অপশান দেখছেন, এই অপশানে আপনি ক্লিক করবেন। নিচে ক্লিক করার পর আপনি অল্প নিচে যাবেন, ঠিক আছে। নিচে যাওয়ার পর না, নিচে যাইতে হবে না। এই যে প্রথম অপশান দেখছেন, যে এখানে আপনি আপনার নামটা লিখবেন। আপনি যেই নামই হোক আপনি লিখবেন। লেখার পর আপনি আপনার নামটা লিখবেন। এখানে লেখার পর এই যে দেখছেন একটা নীলার নামের একটা বটন আছে না, এই বটনটাতে ক্লিক করবেন। তো আপনি আপনার নামটা লেখেন। লেখা হওয়ার পর এই যে আপনি নীল বটনটা দেখছেন, এইখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এই যে নীলে নেওয়ার বটনটা আছে, ওইখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে যে দেখেন আফজাল খান, আফজাল খান হয়ে গেছে একটা। তারপর আপনি এই যে দেখেন রিংটোন ডাউনলোড করা একটা অপশন আছে, ঠিক আছে। তো এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই যে দেখেন আপনার রিংটোন যে বানিয়েছেন, ওই রিংটোনটা ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হওয়া স্টার্ট হয়েছে। তো এই যে প্লাই হয়েছে, প্লাই হয়ে গেছে। তো আপনি কি করবেন, এই রিংটোনটা আপনি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ওর এই যে দেখেন তারপর ডাউনলোডের অপশন আছে। তারপরে যে আপনি ডাউনলোডের অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার রিংটোন কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আপনার ডাইরেক্ট আপনার মেমোরিতে যাব রিংটোনটা ডাউনলোড হয়ে। তো ডাউনলোড হওয়ার পর আপনি যে ডান দেখছেন, এখানে ক্লিক করে দিয়ে ব্যাক চলে যাবেন, ঠিক আছে। ব্যাক যাওয়ার পর আপনার রিংটোন হয়ে গেছে। তারপর এখন আর আপনার কোনো টেনশন নাই। তারপর আপনি আপনার মেমোরি ফাইল ওপেন করবেন। ওপেন করার পর আপনি নিচে যাবেন। নিচে যাওয়ার পর তারপরে যে আপনি দেখছেন সেন্ড ভ্যারিয়েশন, তো এই অপশানে ক্লিক করার পর আপনি এই যে দেখেন রিংটোন নামের একটা অপশন আছে, এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর আপনি হিন্স মানে সবার উপরে যে অপশনটা আছে, ওই অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর আপনি এই যে দেখছেন যে আপনার মোবাইলে যতগুলো রিংটোন আছে, তো আমার মোবাইলে 5টা রিংটোন আছে। তো আপনি যে রিংটোন কেবল বানিয়েছেন, তারপর ওটা হলো সবার উপরে আছে, ওটা সবার উপরে থাকবে। ও উপরে রিংটোনটাতে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। আপনার উপরে যে রিংটোনটা আছে MP3 গানটা, ওটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি তো ক্লিক করে দিবেন ওই সবার উপরে যেটা আছে রিংটোন, ওইটাই আপনার নামের রিংটোন তৈরি হয়েছে। তো ওটার উপরে ক্লিক করে দেবেন, আপনার রিংটোন আপনার মোবাইলে সেভ হয়ে যাবে। তো আশা করছি এই ভিডিওটা আপনাদেরকে পছন্দ হয়েছে। ভিডিওটা পছন্দ হলে লাইক শেয়ার অবশ্যই।